नमस्कार, আমি डॉक्टर प्रदीप कुमार विश्वास হোমিও ক্লিনিক চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো শীতকাল। বর্তমান শীতকাল, এই শীতকালে যে সমস্ত জ্বর বা ঠান্ডা লাগা এর যে মেডিসিনগুলি অত্যন্ত প্রয়োজনীয় সেই মেডিসিনগুলি সম্বন্ধে আলোচনা করব। সেটি বাচ্চা হোক আর বড়রা হোক। সাধারণত বড়দের যে মেডিসিনগুলি সেগুলি আগে আলোচনা করছি। ঠান্ডা লেগে অর্থাৎ হঠাৎ ঠান্ডা লাগার পর কোনো রকম অত্যধিক রৌদ্রে যাওয়া বা রাত জাগা বা রাত্রি ঘোরাঘুরি করা, এই ঠান্ডা লাগার প্রথম চান্সে যে মেডিসিনটি আমরা দেব সেটি হলো অ্যাকোনাইট। একটু বয়স্ক হলে অ্যাকোনাইট 30, বাচ্চা হলে 6। অর্থাৎ বয়স্কদের যারা একটু বয়সের 30 বছর, 28 বছর, 27 বছর বা তার থেকে একটু বড়, তাদের অ্যাকোনাইট 30 পাওয়ার যদি 2 ঘন্টা অন্তর দেওয়া হয় তার জ্বরটা খুব তাড়াতাড়ি কমে যাবে। কিন্তু যদি দেখা যাচ্ছে তার শরীরের মধ্যে একটা অস্থিরতা ভাব লাগে, সবসময় মাথা ভার, চোখ মুখ দিয়ে জল পড়ছে, হাসি হচ্ছে, শরীরের মধ্যে অস্থিরতা ভাব সবসময় থাকে, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইট দেব এবং অতি সত্বর কাজ হবে। কিন্তু মনে রাখতে হবে যে গরমের পর ঠান্ডা লেগে গেছে, অর্থাৎ সে সারাদিন রোদ্রে কাজ করেছে, তারপর রাত্রি ঘোরাঘুরি করেছে বা ঠান্ডা জল খেয়েছে বা ঠান্ডা লাগাইছে, সেক্ষেত্রে অ্যাকোনাইট 2 ঘন্টা অন্তর দিলে অবশ্যই জ্বর খুব তাড়াতাড়ি নেমে যাবে। যদি দেখা যাচ্ছে তার নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, রোগীর নাক বন্ধ, কথা বলতে পারছে না, নিঃশ্বাস হা করে নিঃশ্বাস নিচ্ছে, বয়স্ক লোক হা করে নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিতে তার কষ্ট আসছে, সেক্ষেত্রে স্যাম্বোকাস নাইগ্রা খুব সুন্দর কাজ করে। আবার যদি দেখা যাচ্ছে যে কোনো বয়স্ক মেয়ে বা বাচ্চাদের কুড়িয়ে টাইপের নাদুস নুদুস চেহারা কিন্তু অলস প্রকৃতির লোক, পুরুষ হোক মহিলা হোক আর বাচ্চা হোক, যদি এই ধরনের কোনো রোগী থাকে যে বয়স কম হোক বেশি হোক কিন্তু অলস প্রকৃতির, একটু নাদুস নুদুস চেহারা থাকবে, স্যাম্বোকাস নাইগ্রায় কাজ হবে না, সেক্ষেত্রে এমন কার। বাচ্চা হলে 6, একটু বয়স্ক হলে 30 এবং একটু বয়স্ক হলে 200। যদি দেখা যাচ্ছে সে হা করে নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার, সেক্ষেত্রে এমন কার 30। কিন্তু মনে রাখতে হবে যে স্যাম্বোকাস নাইগ্রার যেরকম কোনো নাদুস নুদুস চেহারার দরকার নেই, হালকা পাতলা চেহারা, সেক্ষেত্রে স্যাম্বোকাস নাইগ্রা। এমন কার্ভে রোগীর কিন্তু সবসময় মনে রাখতে হবে যে এমন কার্ভে রোগীর কিন্তু ঠান্ডা অত্যন্ত ভয়ানকভাবে তাকে আক্রমণ করে এবং এতভাবে ঠান্ডা লেগে যায় সে হা করে নিঃশ্বাস নেয়, সে কোনো রকম নিঃশ্বাস নিতে পারে না। সেক্ষেত্রে এমনকার অভ্যর্থ ওষুধ, তার জ্বর থাকুক, মাথা যন্ত্রণা থাক আর গা গতের ব্যথার হালকা যদি ব্যথা থাকে, সেক্ষেত্রে স্যাম্বোকাস নাইগ্রা অবশ্যই কাজ করবে। যদি দেখা যাচ্ছে তার গা গতর প্রচণ্ড ব্যথা, মাথায় প্রচণ্ড যন্ত্রণা, চোখ মুখ দিয়ে জল পড়ছে, হাসি হচ্ছে, সর্দি, কিন্তু তার গা গতর মনে হবে যে কেউ মারিছে, পিটিয়ে মারিছে, অত্যাধিক ব্যথা, এত ব্যথা যন্ত্রণা যে সহ্য করতে পারছে না, এদিক ওদিক ঘোরাঘুরি করতে পারছে না, এই ক্ষেত্রে যখন আসবে সেক্ষেত্রে দিতে হবে ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম। এখন বেশিরভাগ দেখা যাচ্ছে মশায় কামড়াচ্ছে, ডেঙ্গুর সিজন দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে যদি আসে যে মশায় কামড়ানো, তাতে জ্বর ভাব হয়েছে, কিন্তু ডেঙ্গু সিজন আসেনি বা ডেঙ্গু কোনো প্রভাব আসেনি, কিন্তু তার গাগতর অত্যন্ত ব্যথা, সমস্ত গায়ে ব্যথা, গিটগাট ব্যথা, মাসেলে ব্যথার জন্য সে নড়াচড়া করতে পারছে না, সেক্ষেত্রে ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম। যদি বয়স্ক হয় 200 পাওয়ার দিনে 2 ঘন্টা অন্তর দেবেন, আর যদি একটু ছোটো হয় তাহলে 30 পাওয়ার দিনে 3 বার। বাচ্চাদের হলে বাচ্চাদের তো বলতে পারে না, যদি বোঝা যাচ্ছে তার গায়ে হাত দিলে ব্যথা করতেছে, 6 পাওয়ার দিনে 3 বার দেবেন, 2 ফোঁটা করে বা গ্লোবিলসি করে দিতে পারেন। অর্থাৎ শীতকালীন এই মেডিসিনগুলি অত্যন্ত প্রয়োজনীয় মেডিসিন, বেশি দরকার নেই। স্যাম্বোকাস নাইগ্রা, অ্যামনকার এবং অ্যাকোনাইট। অনেক সময় দেখা যায় বাচ্চাদের নাক বন্ধ হয়ে যাচ্ছে, তারা নিঃশ্বাস নিতে পারছে না, দাপাদাপি করে, রাত্রিবেলায় দাপাদাপি করে, চিৎকার করতে থাকে, সেক্ষেত্রে স্যাম্বোকাস নাইগ্রা 6 পাওয়ার দিনে 3 বার দেবেন। সঙ্গে দেবেন ডেসমোডিয়াম গ্যাঞ্জো মাদার এবং ওসিমাম স্যাঙ্ক মাদার, দুটো মাদার একসঙ্গে মিক্সার করে 30 ml বোতলের ভিতর ওসিমাম স্যাঙ্ক এবং 15 ml ডেসমোডিয়াম মাদার একসঙ্গে মিক্সার করে 8-10টা ঝাঁকি দিয়ে থেকে বাচ্চা অনুযায়ী, অর্থাৎ যদি 10 মাসের বাচ্চা হয় 3 ফোঁটা করে দেবেন, 2 বছরের বাচ্চা হলে 4 ফোঁটা করে দেবেন, 5 বছরের বাচ্চা হলে 5 ফোঁটা করে দেবেন বা 6 ফোঁটা করে দেবেন, দিনে 3 বার দেবেন। সঙ্গে কিন্তু পোটেন্সি চলবে। এটা ভালো করে মনে রাখবেন, বর্তমানে কিন্তু অত্যন্ত কঠিন সময়,
শীতকালটা অত্যন্ত কঠিন, বাচ্চাদের পক্ষে খুব কঠিন সময়, এবং শীতকালে বাচ্চাদের পক্ষে এই মেডিসিনগুলি অত্যন্ত প্রয়োজনীয়। যদি তাদের দেখা যাচ্ছে ঠান্ডা গাঢ় হয়ে গেছে, নাক দিয়ে গাঢ় জল পড়তেছে, মানে গাঢ় শ্লেষ্মা পড়তেছে, সেক্ষেত্রে হিপার সালফার দেবেন। যাদের ঠান্ডাটা পেকে গেছে, নাক দিয়ে গাঢ় শ্লেষ্মা বেরোচ্ছে বা গাল দিয়ে শ্লেষ্মা কফ বেরোচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হিপার সালফার। আর যদি নাক দিয়ে কোনো রকম পাতলা জল পড়ে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু স্যাম্বোকাসা নাইগ্রা অবশ্যই দেবেন। সঙ্গে দেবেন ডেসমোডিয়াম মাদার এবং অসিমাম স্যাঙ্ক মাদার, দুটো মাদার একসঙ্গে মিক্সার করবেন, করিয়ে 2 ঘন্টা অন্তর অন্তর বা দিনে 3 বার দেবেন। বাচ্চা অনুযায়ী, ছোটো বাচ্চা হলে 3 ফোঁটা, 4 ফোঁটা, 5 ফোঁটা এরকম করে দেবেন। দেখবেন অবশ্যই তার 24 ঘন্টার ভিতর বাচ্চা সুস্থ হয়ে যাবে। কোনো রকম অ্যালোপ্যাথি খাওয়ানোর দরকার হবে না। যদি মনে করেন যে আমি বাচ্চার নাকাটা ড্রপ দেবো, সে দিতে পারেন, নেজাল ড্রপ দিতে পারেন, তাতে কোনো অসুবিধা কিছু নেই। যদি নেজাল ড্রপটা আপনি হোমিওপ্যাথিতে পাওয়া যাবে, নেজাল ড্রপ কিনে দিতে পারেন, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু নেজাল ড্রপে তো রোগ সারবে না, রোগ সারবে মেডিসিনে। অর্থাৎ বাচ্চাদের আজকাল বেশি ঠান্ডা লাগার সমস্যা, যার জন্যই প্রত্যেকটা ঘরে বাচ্চারা দেখবেন এই শীতকালে অত্যন্ত কষ্ট পায়। তাদের একটা অধনন্তরী ওষুধ বলে দিলাম আপনাদের সামনে, এই ভিডিওটিতে আপনারা ভালো করে দেখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে অভ্যর্থ ওষুধ যেটা হচ্ছে শ্লেষ্মা যদি পেকে যায়, হিপার সালফার দেবেন 6 পাওয়ার, দিনে 3 বার 2 ফোঁটা করে। যদি দেখা যাচ্ছে যে নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে স্যাম্বোকাসা নাইগ্রা। যদি বাচ্চা নাদুস নুদুস চেহারা হয়, সেক্ষেত্রে দেবেন এমন কার 6, তবে কিন্তু 6 পাওয়ার দেবেন বাচ্চাদের ক্ষেত্রে, 6 পাওয়ারের বেশি নেবেন না। আর বয়স্কদের ক্ষেত্রে যদি দেখেন যে তার শ্লেষ্মাটা পেকে গেছে, গাঢ় হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু হিপার সালফার দেবেন। আর যখন শ্লেষ্মা নরম থাকবে, হালকা থাকবে, সেক্ষেত্রে যদি অ্যাকোনাইট প্রথম চান্সে হয়, অ্যাকোনাইট, নাক বন্ধ হয়ে গেলে এমন কার, আর একটু নাদুস নুদুস চেহারা হলে এমন কার, আর যদি হালকা পাতলা চেহারা হয়, সেক্ষেত্রে স্যাম্বোকাসা নাইগ্রা আসতে পারে, দেবেন, অবশ্যই সেরে যাবে। কিন্তু বাচ্চাদের অভ্যর্থ ওষুধ অ্যাকোনাইট প্রথমে দেখবেন, যদি জল পড়তে থাকে, পরে স্যাম্বোকাসা নাইগ্রা সিমটম আসতে পারে। যদি নাদুস নুদুস হয়, সেক্ষেত্রে এমন কার আসতে পারে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আপনি স্যাম্বোকাসা নাইগ্রা দেন, আর এমন কার দেন, আর হিপার সালফার দেন, আর অ্যাকোনাইট দেন, প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে কিন্তু অসিমাম স্যাঙ্ক মাদার এবং ডেসমোডিয়াম মাদার একসঙ্গে মিক্সার করবেন। 15 ml 30 ml একটা শিশিতে ঢেলে ওইটা ঝাঁকি দিয়ে 4-5 ফোঁটা করে বয়স অনুপাতে 3 ফোঁটা, 4 ফোঁটা, 5 ফোঁটা, সেইভাবে দিনে 3 বার অবশ্যই দেবেন। দেখবেন 24 ঘন্টার ভিতর বাচ্চা সুস্থ হয়ে গেছে, নাক খুলে যাবে, আর এতে শ্লেষ্মাটা পুরো বেরিয়ে যাবে, পায়খানার সঙ্গে বেরোবে। অনেক সময় কোনো সময় বমি হতেও পারে, বমির সঙ্গে বেরিয়ে যাবে। অর্থাৎ শীতকালীন এই মেডিসিনগুলি সবাই যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন বা হোমিওপ্যাথি চিকিৎসা করেন, নতুন ডাক্তাররা, তারা এই মেডিসিনগুলি সব সাহায্যের কাছে রাখবেন, অভ্যর্থ কাজ পাবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।